হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু M2 টেক ইউটিউব চ্যানেল। তো ফ্রেন্ডস, আপনারা এই ডকুমেন্টটি দেখতে পাচ্ছেন। এই ডকুমেন্টটি আমি এখন কোনো এডিট করতে পারবো না। এই ডকুমেন্টটিকে আপনারা MS ওয়ার্ড থেকে কিভাবে রিপেয়ার করে টেক্সটে পরিবর্তন করতে পারবেন, আর টেক্সটে পরিবর্তন করার পর আপনারা খুব সহজেই এই ডকুমেন্টটিকে এডিট করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সেই বিষয় নিয়ে দেখাবো। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটির শুরুর পূর্বে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা প্রথমে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ফার্স্ট MS ওয়ার্ড ওপেন করবেন। MS ওয়ার্ড ওপেন করার পর এই ইনসার্ট অপশানে আপনি ক্লিক করবেন। ইনসার্ট অপশানে ক্লিক করার পর এখানে দেখুন একটি অপশান রয়েছে পিকচার। তো এই পিকচার অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো এই পিকচার অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ডকুমেন্টটি রয়েছে সেই ডকুমেন্টটি এখানে নিয়ে আসবেন। তো দেখতেই পাচ্ছেন এই পিকচারটি এখানে চলে এসছে। এই পিকচারটিকে কিন্তু এখন কোনো মুভ করা যাবে না। দেখুন, কোনো মুভ করা যাচ্ছে না। তো এই পিকচারটিকে যদি আপনি মুভ করাতে চান তাহলে আপনাকে এই ওয়ার্প টেক্সটে ক্লিক করতে হবে। ওয়ার্প টেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন নিচের দিকে একটু আসবেন। এখানে লেখা রয়েছে ইন ফ্রন্ট অফ টেক্সট। তো এই ইন ফ্রন্ট অফ টেক্সটে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই আপনি এই পিকচারটিকে দেখুন খুব সহজেই মুভ করাতে পারবেন এদিক থেকে এই দিক। তো দেখুন আমি এটাকে এখানে রাখলাম। এরপর আপনারা এই কারেকশন অপশানে ক্লিক করবেন। তো এই কারেকশন অপশানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন পিকচার কারেকশন অপশান। তো এই পিকচার কারেকশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেই এইদিকে একটি ফরম্যাট চলে আসবে। এখানে আপনাকে কিছু ফিল আপ করতে হবে। দেখুন, তো এখানে আপনি এই যে শার্পনেস দেখতে পাচ্ছেন, এই শার্পনেস আপনি করে দেবেন 20। তারপর এই ব্রাইটনেস দেখতে পাচ্ছেন, ব্রাইটনেসে আপনি লিখে দেবেন 30। তারপর এই কন্ট্রাস্ট যে অপশানটি রয়েছে এখানে আপনি লিখে দেবেন 24। দেওয়ার পর এখানে দেখুন আপনার যে ব্যাকগ্রাউন্ড রয়েছে ডকুমেন্টের সেটি কিন্তু পরিষ্কার হয়ে গেল। এরপর আপনি এই ক্রস চিহ্ন দিয়ে এটি কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনি এই ফাইলটিকে সেভ করে রাখবেন। তো এই ফাইলটিকে সেভ করার জন্য আপনাকে ফার্স্ট এই ফাইল অপশানে যেতে হবে। যাওয়ার পর এই সেভ অপশানে আপনি ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করার পর আপনি কোন ফোল্ডারে এই ফাইলটিকে সেভ করতে চান সেই ফোল্ডারটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে একটি কোনো নাম লিখে দেবেন। নাম লিখে দেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছেন সেভ অ্যাজ টাইপ, তো এটিকে আপনি PDF টাইপে করে নেবেন। PDF টাইপে করে নেওয়ার পর এই সেভ অপশানে আপনি ক্লিক করবেন। তো এই সেভ অপশানে ক্লিক করার পর আপনার ডকুমেন্টটি কিন্তু সেভ হয়ে গেল। তো এবারে আপনি এই MS ওয়ার্ডটিকে কেটে দেবেন। তারপর আপনি আবারও MS ওয়ার্ড ওপেন করবেন। তো MS ওয়ার্ড ওপেন করার পর এই ভিউ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো এই ভিউ অপশানে আপনি ক্লিক করবেন। এই ভিউ অপশানে ক্লিক করার পর এখানে দেখুন একটি অপশান রয়েছে আউটলাইন। তো এই আউটলাইনে আপনি ক্লিক করবেন। আউটলাইনে ক্লিক করার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাচ্ছেন শো ডকুমেন্ট। তো এই শো ডকুমেন্টে আপনাকে ক্লিক করতে হবে। তো শো ডকুমেন্টে ক্লিক করার পর আপনি এই ইনসার্ট অপশানে ক্লিক করবেন। ইনসার্ট অপশানে ক্লিক করার পর আপনার যে ডকুমেন্টটি আপনি কোথায় সেভ করেছেন সেটি আপনি আবারও সিলেক্ট করে এখানে নিয়ে আসবেন। তো দেখতেই পাচ্ছেন আমার এই ডকুমেন্টটি এখানে চলে এসছে। এই হচ্ছে ডকুমেন্ট। এবার আপনাদেরকে কি করতে হবে দেখুন, এই যে ক্রস চিহ্নটি রয়েছে, এই যে ক্রস চিহ্নটি রয়েছে এই ক্রস চিহ্নে আপনাকে ক্লিক করতে হবে। এখানে লেখা রয়েছে ক্লোজ আউটলাইন ভিউ ক্লোজ। তো এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই দেখুন আপনার যে ডকুমেন্টটি আপনি PDF করে রেখেছিলেন সেই ডকুমেন্টটি কিন্তু এরকম চলে এসছে। এবারে আপনি এই ডকুমেন্টটিকে ভালোভাবে এডিট করে আপনি আবার অনেক কিছু লিখতে পারবেন। তো দেখুন এখানে এডিট করা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আরও অনেক কিছু লেখা যাচ্ছে। এইরকম করেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু একটি ওল্ড ডকুমেন্টকে রিপেয়ার করে আপনি টেক্সটে পরিবর্তন করতে পারবেন এবং এডিট করতে পারবেন MS ওয়ার্ড থেকে। তো বন্ধুরা, এই ছিল একটি ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটি আপনারা বুঝতেই পেরেছেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা প্রথমে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।